বাচ্চারা রাতে ঘুমোতে গেলেই কাশি শুরু হয় আর থামছেই না। যখন এমন হয়ে থাকে তখন বাচ্চার মা বাবা এ নিয়ে টেনশন বা চিন্তায় পড়ে যায়। আজকে আমি আপনাদের দেখাবো এমন ঘরে থাকা 6টি নিরাপদ উপায় যা বাচ্চার কাশি কমাতে সাহায্য করে এবং যেগুলো চিকিৎসকরাও পরামর্শ দিয়ে থাকেন। এগুলো কোনো ধরনের ওষুধ নয়, এগুলো শুধুমাত্র হোম কেয়ার। কেন রাতে বেশি কাশি হয় বাচ্চাদের? বাচ্চারা যখন শুতে যায় রাতের বেলায় তখন নাক ও গলার শ্লেষ্মা নিচে নেমে আসে, যার ফলে গলা ইরিটেট হয় এবং কাশি বাড়ে। এটা খুবই সাধারণ। তাই প্রথম সাহায্য হিসাবে ঘরে থাকা কিছু উপায়ে বাচ্চার এ কাশি কমাতে সাহায্য করতে পারে। প্রথমত হলো, যখন বাচ্চারা রাতে ঘুমোতে যায় তখন যদি কাশি হয় সেক্ষেত্রে আমরা বাচ্চাকে উষ্ণ গরম জলে ধীরে ধীরে চুমুক দিতে পারি। জল কিন্তু বেশি উষ্ণ নয়, সহ্য করা যায় এমন উষ্ণ। উষ্ণ জল ধীরে ধীরে চুমুক দিলে কাশিটা আস্তে আস্তে কমতে পারে। এর কারণ হলো, উষ্ণ জল ধীরে ধীরে চুমুক দেওয়ার ফলে বাচ্চার গলা নরম করে, শুষ্কতা কমায়, কাশি শান্ত করে। ঘুমানোর আগে 2 থেকে 3 চুমুক উষ্ণ জল দিন। কিন্তু মাথায় রাখবেন, 1 বছরের নিচের বাচ্চাদের কিন্তু উষ্ণ গরম জল খাওয়াবেন না। যদি খাওয়াতে হয় সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। 1 বছরের নিচের বাচ্চাদের জল খাওয়ার ক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করা অবশ্যই জরুরি সমস্ত মাতা পিতাদের। নেক্সট হলো, বাচ্চা যখন রাতে ঘুমোতে যায় তখন যদি বাচ্চার খুব বেশি কাশি হয় সেক্ষেত্রে আমরা যা করতে পারি তা হলো বাচ্চার মাথাকে সামান্য উঁচু করে দেওয়া। বাচ্চা যে বালিশটাতে ঘুমোচ্ছে সেই বালিশটার নিচে তোয়ালেকে ভালোভাবে ভাঁজ করে দিলে বাচ্চার মাথাটা একটু উঁচু হয়ে যাবে। এতে করে যে শ্লেষ্মা নামা সেটা কম হবে এবং কাশিটা আস্তে আস্তে কমবে। কিন্তু মাথায় রাখবেন, 2 বছরের নিচের বাচ্চাদের মাথা খুব বেশি উঁচু করা যাবে না। কিন্তু যদি আপনারা 2 বছরের নিচের বাচ্চাদের মাথা খুব বেশি উঁচু করতে যান সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। এই জিনিসটাও আবার মাথায় রাখবেন। আবার খুব কার্যকারী একটা নিয়ম হলো, ধরুন বাচ্চা ঘুমোতে গিয়েছে এবং ঘুমোচ্ছে, ঘুমানোর সাথে সাথেই বাচ্চার খুব বেশি কাশি হচ্ছে, কিছুতেই কমছে না। সেক্ষেত্রে বাচ্চাকে উঠিয়ে একটু বসিয়ে রাখুন। কাশি বাড়লে বাচ্চাকে কিছুক্ষণ বসিয়ে রাখুন। অনেক সময় বাচ্চারা শুয়ে থাকলে কাশি আরও বেড়ে যায়, কারণ শ্লেষ্মা গলার দিকে নেমে আসে। এই সময় বাচ্চাকে একটু কোলে নিয়ে হালকা সোজা করে বসিয়ে রাখলে গলার চাপ কমে, শ্লেষ্মা নিচে জমে না, কাশি দ্রুত কমে, বাচ্চা স্বস্তি পায়। এভাবে 5 থেকে 7 মিনিট বসিয়ে রাখলেই যথেষ্ট। তবে ঘাড় বা পিঠে ধরে নিরাপদভাবে সাপোর্ট দেবেন। এরপর হলো বাচ্চার নাক পরিষ্কার রাখা। ধরুন বাচ্চার খুব কাশি হচ্ছে, যদি ঘরে নর্মাল স্যালাইন থাকে তাহলে বাচ্চার নাকে 1 থেকে 2 ফোঁটা নর্মাল স্যালাইন দিতে পারেন। এতে করে বাচ্চার কাশি কম হবে। নর্মাল স্যালাইন কিন্তু কোনো ধরনের ওষুধ নয়, এটা শুধুমাত্র লবণ জল। এটা দিলে বাচ্চার নাকটা ক্লিয়ার বা পরিষ্কার থাকে এবং বাচ্চার যে কাশির ভাব সেটাও কম হয়। এরপর আপনারা যা করতে পারেন সেটা হলো, বাচ্চার যদি খুব বেশি কাশি হয় তাহলে আমাদের রুমের বা ঘরের, যে রুমে বা ঘরে বাচ্চাটা আছে ওই রুমের আর্দ্রতাটা সঠিক রাখা। এর জন্য আপনারা রুমের একটা নিরাপদ জায়গা, যে জায়গাটাতে বাচ্চাটা যাবে না বা আপনারা লক্ষ্য রাখতে পারেন, ওই জায়গায় নিরাপদভাবে একটা পাত্রে গরম জল রেখে দিন। অথবা বাথরুমে গরম শাওয়ার চালিয়ে ভ্যাপার তৈরি করে 5 মিনিট বাচ্চাকে কোলে নিয়ে বসে থাকুন। ডাইরেক্ট কিন্তু গরম ভাপ বাচ্চাকে দেওয়া যাবে না, নিজে কোলে নিয়ে 5 মিনিট বসে থাকুন। এতে করে বাচ্চার যে কাশির ভাব সেটা কম হবে। নেক্সট হলো, মধু ব্যবহার করতে পারেন 1 বছরের বেশি বয়সের বাচ্চাদের জন্য। 1 বছরের কম বয়সের বাচ্চাদের কিন্তু কখনোই মধু দেওয়া যাবে না। 1 বছর থেকে যদি বেশি বয়স হয় তাহলে এই সমস্ত বাচ্চাদের মধু দেওয়া যায়। এই মধু বাচ্চাদের যে গলা সেটাকে নরম করে, ইরিটেশন কমায় এবং রাতের ঘুম ভালো হয়। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, 1 বছরের নিচের বাচ্চাদের কখনোই মধু দেওয়া যাবে না। তার সাথে সাথে কোন বয়সে কতটুকু মধু দেওয়া যাবে সেটাও আমাদের জানতে হবে। এবং মধু দেওয়ার ফলে যদি বাচ্চাদের কিছু লক্ষণ দেখা যায়, সেটা হতে পারে বড় বাচ্চাদের ক্ষেত্রেও, তাহলে আর মধু কিন্তু দেওয়া যাবে না। এই জিনিসগুলো এখন আপনাদের সামনে তুলে ধরব। প্রথমত আমরা পরিমাণটা জেনে নিই। যদি বাচ্চার বয়স
1 থেকে 2 বছরের মধ্যে হয়, অর্থাৎ 1 বছর পেরিয়েছে কিন্তু 2 বছরের মধ্যে আছে, এমন বাচ্চাদের ক্ষেত্রে 1 চামচের 4 ভাগের 1 ভাগ মধু দেওয়া যাবে। আর যদি বাচ্চার বয়স 2 থেকে 5 বছরের মধ্যে হয়, সেক্ষেত্রে বাচ্চাকে আধা চামচ মধু দেওয়া যাবে। আর বাচ্চার বয়স যদি 5 বছরের বেশি হয়, সেক্ষেত্রে 1 চামচ মধু বাচ্চাকে দেওয়া যাবে। যদি মধু খাওয়ানোর সময় সমস্যা হয়, অর্থাৎ বাচ্চাকে মধুটা ডাইরেক্ট দিতে পারছেন না, খেতে চাচ্ছে না, প্রথমবার এমন করছে, তাহলে সেই ক্ষেত্রে 1 থেকে 2 চামচ কুসুম গরম জল মিশিয়ে মধুটা খাওয়ানো যাবে। বেশি গরম জল যদি দেন, সেক্ষেত্রে মধুর যে কার্যকারিতা বা গুণমান সেটা নষ্ট হয়ে যাবে। হালকা কুসুম গরম জলে 1 থেকে 2 চামচ কুসুম গরম জলে মধুটা মিশিয়ে দিতে পারেন। দিনে একবারই যথেষ্ট। কাশি বা গলার জ্বালা কমাতে রাতের বেলায় মধু দিলেই ভালো। কখন দেবেন না? বাচ্চার যদি খুব বেশি জ্বর হয় বা উচ্চ জ্বর হয়, সাথে শ্বাসকষ্ট থাকে, তাহলে কিন্তু মধু দেওয়া যাবে না। 1 বছরের নিচে বাচ্চাদের কিন্তু স্ট্রিক্টলি নো হানি। যদি বাচ্চা মধুকে বমি করে বা বমি বমি ভাব হয়, গ্যাসের সমস্যা হয়, চুলকানির সমস্যা হয়, তাহলে কিন্তু দ্বিতীয়বার আর আপনার বাচ্চাকে মধু দিতে যাবেন না। এতে করে যদি আপনি আবার দ্বিতীয়বার মধু দিতে যান, তাহলে আপনার বাচ্চার শারীরিক সমস্যা বাড়তে পারে বা ক্ষতি হতে পারে। কখন আমাদের চিকিৎসকের কাছে যেতে হবে? যদি দেখা যায় এই সমস্ত কিছু করার পরও কাশি কমছে না, সাথে বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে, খুব বেশি জ্বর হচ্ছে বা জ্বর এসেছে, সাথে বমি করছে, তাহলে আপনারা কখনোই সকাল হওয়ার জন্য অপেক্ষা না করে সাথে সাথেই নিকটবর্তী হাসপাতালে বা স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসকের কাছে বাচ্চাকে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার সময় মাথায় রাখবেন, বাচ্চাকে ভালো করে সোয়েটার বা কম্বল দিয়ে মুড়িয়ে বাচ্চাকে নিয়ে যাবেন, যেন বাচ্চার গায়ে ঠান্ডা না লাগে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।